গুড মর্নিং গাইজ, গুড মর্নিং ফ্রম বাঘমুন্ডি। আমরা কালকে অযোধ্যা হিলটপে হোটেল পাইনি, তো বাঘমুন্ডিতে আমাদের নামতে হয়েছে। কালকে সেই রাত্রেবেলা অ্যাডভেঞ্চারাস রাইডের পর একটা সেরা ঘুম দিয়ে এই জাস্ট মর্নিং হলো। এখন ঘড়িতে বাজে 8টা, আর আমাদের ঘরে নক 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 করে চা দিয়ে গেলো, তাই ঘুমটা ভাঙলো। তো এইখান থেকে ভিউটা জাস্ট এরকম। বাইরে আর বেরোতে পারবো না, কেন কি এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। যে এখানে গুড মর্নিং মর্নিং। কালকের দিনটা কিরকম ছিল? প্রচুর বাবা, ধকল গেল যা। এখন চাটা খেয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমার বেরোবো আজকে ধকল করার জন্য। রেডি হবো। আমি বেরোচ্ছি না, দূরে পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো গ্রামের মাঠ, গ্রামের ক্ষেত, এর বেশি বাইরে যেতে পারছি না। সকালে আরো ভালো ভিউ ছিল, বাট ও ঘুম থেকে উঠতে আরে রাত্রে গুড নাইট জ্বালিয়েছি, কোথা থেকে পোকা মোকা চলে আসছে। এসি আমি তো কম্বল গায়ে দিয়ে শুয়েছি, কম্বল রান্না আছে তো আমি রান্না করেছি, দেখি ওর মান কমেও না বাড়েও না। আমি কম্বলটাকে কোলবালি রেখেছি, মালটা হঠাৎ করে রাত্রেবেলা আবার ঘুম ভেঙেছে, কম্বলটাকে নিয়ে কম্বল আর কোল বালিশ নেই, কম্বল অল্প বালিশ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি নেহার চাদর নিয়ে এসেছিলাম, ঠিক আছে, তার জন্য পাঁচুয়া। তো আমাদের মর্নিংটা এইভাবে শুরু হলো, দেখি বৃষ্টি কখন থামে, তারপরে আমরা বেরোবো। কেন আমার রেনকোট সব রাজার কাছে রয়েছে, ঠিক আছে। তুমি উল্টো গেঞ্জি পরেছো, গৌতম ভিজবে। সব আমার রেনকোট, ক্যামেরার গ্যাজেট ফ্যাজেট সব রাজার কাছে রয়েছে। আমি কি বলছি, সবই তো হলো, উল্টো গেঞ্জি পরে এসে ঘুমের চোখে উল্টো গেঞ্জি পরেছে। আরে ভাই, ঘুমের চোখে উল্টো গেঞ্জি পরিনি, তাহলে এটা ইউনিক, অন্য কালার লাগবে। আগে একই গেঞ্জি পরে বারবার ভিডিও করোনি। হ্যালো এভরিওয়ান, আমরা জ্যাকেট ট্যাকেট পরে রেডি, আর এখন জাস্ট এখান থেকে বেরোবো। পাহাড়ের ওয়েদার তো কখন চেঞ্জ হয়, কখন কি হয় কিছুই বোঝা যাচ্ছে না। যে এখন একটু আগে জাস্ট বৃষ্টি পড়ছিল, এখন আবার ওয়েদারটা ক্রিস্টাল ক্লিয়ার, হালকা হালকা মেঘ আছে, ক্রিস্টাল ক্লিয়ার নয়। টোটালটাই রেডি হয়ে গেছি, জাস্ট হেলমেটে মাউন্টটা করবো আর বেরিয়ে যাব। কিন্তু একটাই সমস্যা রয়েছে যে বৃষ্টি পড়ছে, আর গোপ্রো ওয়াটারপ্রুফ নয়। তো মানে গোপ্রো তো মাইক ঠাইক লাগালে ওয়াটারপ্রুফ নয়, তো সেই ক্ষেত্রে কতটা কি ব্লগিংটা করতে পারবো সেটা জানি না, বাট চেষ্টা করবো যতটা যা এক্সপিরিয়েন্স হয় তোমাদের সাথে শেয়ার করার। তো তোমরা ব্লগে কন্টিনিউ করো, আমি দেখি তাড়াতাড়ি বেরাই। তো আমরা নিচে নেমে গেছি, আর এখানে বাইকে লাগেজ বাঁধা হচ্ছে। এবার আমার বাইকে লাগেজ বাঁধার পালা, আগে লাগেজ বাঁধি, তারপর আবার আউচ ব্লগ করতে করতে পড়ে গেছি। তো লাগেজ বাঁধি, এইখানে রয়েছে লাইন দিয়ে আমাদের লাগেজ, হেলমেট এগুলো সব রয়েছে। তো চলো আগে লাগেজ বেঁধে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনালি। আমাদের লাগেজ বাঁধা কমপ্লিট। ঠিক, আমাদের টিফিন লেগে গেছে টেবিলে। এখন টিফিন কি কি দিয়েছে দেখি। টিফিন রয়েছে কচুরি, ডিম সেদ্ধ, জিলেপি, বা সেটা টিফিন দিয়েছে। নাও অল সেট, উই আর রেডি টু গো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা জাস্ট এখন এখান থেকে বেরোবো পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ে গিয়ে টুকিটাকি তোমাদের ভিউজ দেখানো শুরু করব। তো চলো দেখা হচ্ছে। আজকে সম্ভবত মোটো ব্লগিং সেটআপে দেখা হবে না, পাহাড়ে গিয়ে একেবারে দেখা হবে। কেন কি যতক্ষণ বৃষ্টি পড়ছে ততক্ষণ মোটো ব্লগিং সেটআপে আমি আসতে পারবো না। আর এখানে বৃষ্টি ঠিক মানে বলা যাচ্ছে না, এই বৃষ্টি পড়ছে এই বৃষ্টি পড়ছে না, এরকমই অবস্থা, এরকমই কন্ডিশন হচ্ছে। এখন রয়েছি পুরুলিয়ার একটা জায়গায়, ঠিক আছে। আমাদের ডেস্টিনেশন ছিল ওই রাস্তাটা, কিন্তু আপাতত আমরা এইখানে দাঁড়িয়ে আছি। এইখানে আসলাম, এখানে একটা ভালো ভিউ পয়েন্ট দেখলাম, ঠিক আছে। এই জায়গাটা জাস্ট দেখো, যে ওইখানে আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে, একটু ফটো টটো তুলবো। আর ওই যে রাস্তাটা, আই হোপ আমাদের ডেস্টিনেশন যদি ওই রাস্তাটা দিয়ে হতো তো আরও বেশি অ্যাডভেঞ্চারাস হতো। তো পাহাড়ের ওয়েদার তো, আর আমি ব্লগটা করছি ফোন দিয়ে, কেন কি আমার গোপ্রোটা এখনও ওয়াটারপ্রুফ করা হয়নি। দেখি যদি ব্যাগটা পাই তাহলে চেষ্টা করব গোপ্রোটা ওয়াটারপ্রুফ করতে, আর তোমাদের সব ভিডিও গোপ্রোতে দেখাতে। তার জন্য
মানে তার আগে ভয়েসের কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি একটু অধিক হতে পারে, তো আই থিঙ্ক সেটা অ্যাডজাস্টেবল। আরে ও কি করছে সামনের লোকটা? মার্বেল লেক, অফরোডটা দেখে নাও, হালকা বিস্তার অফরোড। কালকে রাতের অফরোডটা সেরা ছিল। তো মার্বেল লেকের দুটো রাস্তা আছে দেখছি, অনেকে আবার এদিক দিয়েও যাচ্ছে, প্লাস আবার এই সাইড থেকেও যাচ্ছে অনেকে উপরে। যাই নাকি এদিক দিয়ে যাই, দেখি একবার। This is the Marble Lake. আপডেট হলো গিয়ে আমরা মার্বেল লেকে এসেছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই ফোনে শ্যুট করতে হচ্ছে। কেন, একমাত্র শুভমদার ফোনই যেটা ওয়াটারপ্রুফ। এখানে অনেক ক্রাউড রয়েছে, আর সব থেকে আকর্ষণীয় যেটা, একমাত্র দুটো বাইক, ঠিক আছে, যে এইখানে নামিয়েছে। তার মধ্যে ফার্স্ট নামিয়েছে রাজা, ওই যে রাজা আছে, আর দুটোই অ্যাপাচি। তো এই একটা দাঁড়িয়ে আছে আর এই একটা দাঁড়িয়ে আছে। রোডটা জাস্ট ওইখান দিয়ে দেখে নিও, ওই ওপর দিয়ে এই যে রাস্তাটা। আমাকে কিন্তু বলেনি, ঠিক আছে, নাহলে আমিও নামাতাম। এখন লেট হয়ে গেছে আর নামাচ্ছি না। ও পরে এসে, তাই বৃষ্টি দেখতে পাচ্ছ কত বৃষ্টি। আমি জাস্ট গোপ্রোটাকে ওয়াটারপ্রুফ করতে পারছি না। আর আমার বাইকের লাগেজটা দেখো, যেটা সব থেকে বড় কথা, যে রাজা যেটা নামিয়েছে খালি নামিয়েছে, আমার বাইকের লাগেজ নিয়ে আমি নর্মাল রাস্তায় চালাতে পারছি না। তো সেইখান দিয়ে সাহস করে নামিয়েছি, জানি না ওঠার সময় কি হবে। তার মধ্যে রাস্তা ভেজা, গাড়ি স্কিড করবে, নামার সময়ও করছিল। তাও অ্যাডভেঞ্চার তো অ্যাডভেঞ্চারই হয় বস। প্রচণ্ড বৃষ্টি, এটাই জাস্ট ইরিটেটিং লাগছে, বাট সামথিং স্পেশালও লাগছে। এই অ্যাডভেঞ্চারটাকে একটা লাইক করে দাও, আমাদের উৎসাহ বাড়াতে একটা লাইক আর একটা কমেন্ট করে দাও।